তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা আছি সজীব ভাইয়ের কবুতর লফটে। তো এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কী কী ধরনের নতুন কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিও পুরোপুরি দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমরা জানবো ভাইয়ের কাছে কী কী ধরনের নতুন কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়। তো আজকে কি কি আছে ভাই কালেকশনে? কালেকশন বেশিরভাগ হচ্ছে আপনার সিরাজি, হ্যাঁ, আর হচ্ছে আপনার ম্যাকপাই, এইগুলোই বেশি আছে। তারপরে শার্টিং আছে, ঝর্ণা শার্টিং, আচ্ছা এটাও মোটামুটি আছে। আচ্ছা, আর আজকে যারা মানে এই যে দেখাবো, যেগুলো রানিং পেয়ার আছে, যারা নিবে গ্যারান্টি সহকারে তো দিবেন? সম্পূর্ণ গ্যারান্টি, এটা ডিম্বাসের গ্যারান্টি। কোনো রকম কোনো সমস্যা হইলে আমি মালটা ফেরত নেবো, পুনরায় নতুন মালটা বুঝাই দেবো। আচ্ছা, আপনার ডেলিভারি কিভাবে দেন ভাই? আমি ডেলিভারি সবসময় আমি করোনা কালের জন্য এসে পরিমাণে দিছি, এখন আমি এসে পরিমাণে দিতে আসছি। লোকাল বাসে কেউ অনেকে চায়, কিন্তু চাইলে আমি সহজে দিতে চাই না, কারণ লোকাল বাসে এই মালটা হেল্পারের কাছে দেবো, কন্ট্রাক্টরের কাছে কোনখানের মাল কোন জায়গায় যাবে, পাবে কি পাবে না, কারণ হেল্পার তো এই আছে এই নাই। ওনারা অনেকেই বলে যে হেল্পারের কাছে মালটা পৌঁছে দেন, আমার ভাড়া বেশি লাগে। আগে এসে পরিমাণ খরচা আসলো 400 টাকা, এখন 100 টাকা বাড়াইছে 500 টাকা। 500 টাকা না? 500 টাকা আর গাড়িতে পাঠাইলে যায় 300 টাকা। এখন অনেক কাস্টমার ওই 200 টাকা কমে লেগে এই গাড়িতে পাঠাই, কিন্তু গাড়িতে পাঠাইলে তো আমার লস, কাস্টমার লস। কারণ একজন মাল যদি হারাই যায় সেক্ষেত্রে আমারও কষ্ট, কাস্টমারের কষ্ট। এই জন্য আমি সবসময় এসি পরিবহনে মাল দিই, আর ঢাকার ভিতরে এগুলো বাইকের মাধ্যমে জায়গায় জায়গায় পৌঁছে দিই। আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দিন। ঠিকানা হলে আপনার বুড়িপাড়া, আশুলিয়া। বুড়িপাড়া, লালপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। আর ভাই ফোন নাম্বারটা? ফোন নাম্বার 0176 22 94 808। তো চলেন সজীব ভাই এক এক করে কালেকশনগুলো দেখাই আর দাম জানানোর চেষ্টা করি। আর এখান থেকে পছন্দ হলে আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর আমাদের চ্যানেলে এখন যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একটা পেন্সিল পটার আছে, এটা সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার মাশাআল্লাহ। তো দেখেন, আর এখানে মনে হয় একটা ডিম আছে। তো দেখেন ডিমটাকে এরকম করে পারাদা ধরে রাখছে, যাতে ডিমটা কেউ মানে ওর কাছ থেকে না ছিনে নিতে পারে। তো আমি একটু দেখাই দিই ভালোভাবে। তো দেখেন এই যে ডিম কীভাবে পারাদা রাখছে। ডান দিকে যেটা আছে এটা নর না, আর যেটা ডিমে একটা হালকা পারাদা রাখছে এটা মাদি। তো ডিম মনে হয় দিবেন আপনি? ডিমের ভাগ কেউ আর দিব না। হ্যাঁ, ডিমের ভাগ কেউ দিব না। আর এটা 100% তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো দেখলেনি, এটা দাম কত চাইতেছেন ভাই? আজকে একটা দিয়ে দে স্যার, একটা কালকে দিবেন না পরশু দিন? কালকে পরশু আরেকটা দিয়ে দিবেন না? 7000 টাকা চাও ভাই। 7000 টাকা চাওয়া দাম? এটা 7000 টাকা চাওয়া দাম, একদম না। আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যাদের এই পেন্সিল পটারটি দরকার হবে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, নামাই দেন, খুবই সুন্দর। একটু নামায় দেখায় দিই আপনাদের। তো দেখেন এই যে কি রকমের বিগ সাইজ। এটার নাম হয়েছে পেন্সিল পটার। অনেক বলতে পারেন ভাই এত এত হ্যাঁ এত শুকনা কেন? হ্যাঁ, এটার নাম হয়েছে পেন্সিল পটার, পেন্সিলের মতো, ঠিক আছে? দেখেন একদম আমার মতো বলতে আছে। হ্যাঁ, তো যারা এই পেন্সিল পটারটি সংগ্রহ করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ম্যাকপাই আছে, ব্ল্যাক ম্যাকপাই, খুবই সুন্দর। বেবিগুলো বাচ্চা নাকি? কয় পরের বেবিগুলো? 0 পরের বেবি না? 0 পরের বেবি। এক ঘরের তো না? এক ঘরের। এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? এই জোড়াটা পড়বে 4500 টাকা চাওয়া দাম। এটা 4500 টাকা চাওয়া দাম। আর কোনো একদম ফ্রেশ আছে না? একদম ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ম্যাকপাই আছে, লাল গিয়ারের ম্যাকপাই। তো দেখেন এই যে একটু জুম করে দেখাই দিই, এই যে খুবই সুন্দর চোখ, তবে হালকা একটু মিস মার্কিং আছে। এই যে মিস মার্কিংটা দেখতেছেন নরের, এটা নরের এক সাইডে মিস মার্কিং আছে, আর ওই সাইডটা এই যে ক্লিয়ার আছে, একবারে লাল গিয়ার। আর বাম দিকে যেটা আছে এটা মাদি। হ্যাঁ, এটা মাদি। দাম কত চাইতেছেন ভাই? এটা আপনারা 6000 টাকা চাওয়া। 6000 টাকা চাওয়া দাম? হ্যাঁ, 6000 টাকা চাওয়া দাম। এটা বাচ্চা করছেন না? এটা 5 পরে চলে। 5 পর না? হ্যাঁ, এটা 5 পর চলতেছে। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, তবে নরের হালকা মিস মার্কিং আছে এক সাইড, আর এক সাইড ক্লিয়ার। যেটা মিক্স মারা আছে ওটা বললেই দেবো।
দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ম্যাকপাইয়ের বেবি আছে, কালো ম্যাকপাই, মাশাআল্লাহ খুবই সুন্দর বেবি না? হ্যাঁ বেবি। কয় পরের বেবি ভাই এগুলো? জিরো পরের বেবি না? এগুলো জিরো পরের বেবি। ঠোকরে আদার খায়? নিজের আদার নিজেই খায়। নিজের আদার নিজেই খাইতে পারে, খুবই সুন্দর। দাম কত চাইতেছেন ভাই? এটা একদম 3500। একদম 3500। একদম পড়বে 3500 টাকা। এই জটি যারা কালেক্ট করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। একবার ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিস মার্কিং আসে না। একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিস মার্কিং নেই। যারা এই জটি কালেক্ট করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া ম্যাকপাই আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গিয়ারের। তো আমি একটু জুম করে দেখাই দিই। তো দেখেন এই যে চোখ, আর এটা হলো পিছনের নর্মাদি সেম চোখ আছে। আর এখানে এই যে দুইটা বেবি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর বেবি। বেবিগুলা কয় দিন বয়স ভাই? এটা বেবিগুলো আপনার আজকে প্রায় মাসখানি হয়েছে না? এটা কি ফ্যামিলি শো দিবেন? এটা ফ্যামিলি শো ভাই। দাম কত চাইতেছেন? ফ্যামিলি শো আপনার 13,500 টাকা। ফ্যামিলি শো 13,500 টাকা। ফ্যামিলি শো পড়বে 13,500 টাকা চাওয়া দাম। 13,500 টাকা চাওয়া দাম, আর বাকিটা আপনাদের আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। তো দেখেন এই যে দুইটা বেবি আছে, হ্যাঁ লাল গিয়ারের চোখ আছে। তো বাচ্চাগুলোর এখনো লাল গিয়ার আসে নাই, তবে আসতেছে, আরও পরে আসবে। যারা এই ফ্যামিলি আবার 2 কেবিতে ডিম দিয়ে দিবে না? এই ফ্যামিলি জোড়া 13,500 টাকা চাওয়া দাম। 13,500 টাকা চাওয়া দাম, আর বাকিটা আপনাদের আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাম দিকে, যোগাযোগ করে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া নান আছে, ব্ল্যাক নান, খুবই সুন্দর মাশাআল্লাহ। বেটি কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা না? আপনার কোনায় যেটা বাম দিকে আছে ওইটা মাদি, আর হাড়ির উপরে যেটা আছে এটা নর। দাম কত চাইতেছেন ভাই? 4,500 টাকা না? এটা 4,500 টাকা চাওয়া দাম। 4,500 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। তো আমি একটু জুম করে দেখে দিই। এই যে এটা হলো আপনার মাদি, আর হাড়ির উপরে যেটা আছে এটা নর। দেখতে পারতেছেন এখানে এক জোড়া পারভিনের ফ্যামিলি আছে। এই ফ্যামিলি জোড়া যারা নিতে চান তো আপনারাও ফ্যামিলি হয়ে যাবেন এর সাথে। আর হাড়ির উপরে যে দুইটা আছে এটা হলো মেন পেয়ার না? হ্যাঁ এটা মেন। ডান দিকে একটা নর, যেটা বসে আছে এটা মাদি। তো একটু জুম করে দেখে দিই, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তো দেখেন, আর এটা বেবি না? এটা বেবি, বাহ খুবই সুন্দর। এটা কি বেবি সহ দিবেন? একবার বেবি সহ, আর একটা ডিম দিছে আজকে। একটা ডিম দিছে আজকে না? তো ডিম সহ দিয়ে দিবেন? ডিম সহ পুরো একবার প্যাকেজ। প্যাকেজটা দাম কত চাইতেছেন ভাই? 5,500 টাকা চাওয়া। 5,500 টাকা চাওয়া দাম। এটা 5,500 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। যারা নিতে চান এই জটি কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক লাক্ষা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, কুচকুচে কালো, কোনো রকম কোনো মিসমার্কিং তো নাই না? একদম ফ্রেশ আছে। তো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই সামনে যেটা আছে এটা বাম দিকে একটা নর না? আর যেটা এই যে ডান দিকে সামনে আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করা, ফুল রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? 5,500 টাকা। এটা 5,500 টাকা চাওয়া দাম। এটা 5,500 টাকা চাওয়া দাম। এটা একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যারা এই জটি কালেক্ট করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো, ডান দিকেরটা মাদি, আর বাম দিকে যেটা হাড়ির উপরে আছে এটা নর। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া লাক্ষা আছে, হোয়াইট লাক্ষা, খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা না? একদম ফুল রানিং আছে। যেটা এই যে হাড়ির উপরে আছে ভাই, হাড়ির উপরটা নর না? আর বাম দিকে যেটা আছে এটা মাদি। দাম কত চাইতেছেন ভাই? 4,000 টাকা চাওয়া। 4,000 টাকা চাওয়া দাম। 4,000 টাকা এটা চাওয়া দাম, আর বাকিটা আপনাদের আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। যারা এই জটি সংগ্রহ করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা 100% আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আপনার ঝর্ণা শটিন আছে, লাইট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে নরের চোখে এই যে একটু হালকা একটু মিসমার্কিং আছে, এই যে পাশে একটু ঘুরুক আমরা দেখাই দিই। এই যে হালকা হালকা। আর মাদিটা তো ফ্রেশ আছে না? হ্যাঁ একদম ফ্রেশ। ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করছে, এবার 2 ডিম দিয়ে দেব। আবার 2 কেবি ডিম দিয়ে দিবে না? আমার লেন্সটা ফুটা করে দিব। এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 5,000 টাকা চাওয়া। 5,000 টাকা চাওয়া দাম। এটা 5,000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আপনাদের আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করে নিতে হবে। যারা এই জোড়াটি কালেকশন করতে চান
সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। 100% এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখতে পারতেছেন এখানে আরো এক জোড়া শাটিন আছে, জন্না শাটিন। তো হারুপে যেটা আছে এটা নর না? এটা নর। আর ডান দিকে যেটা আছে এটা মাদি। মাদিটার মিস মার্কিং আছে। হ্যাঁ, মিস মার্কিং আছে, আবার লাইট ডিপ আছে একটু কালার। লাইট ডিপ আছে। দাম কত চাইতেছেন ভাই? একদম 3500। একদম 3500। ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই। ডিম বাচ্চা ডিম দিয়ে দেবো এই সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ, মাদিরে একটু মিক্স মার, কিন্তু সামনে গেটআপটা খুব সুন্দর। হ্যাঁ, নট ডগ। হ্যাঁ। তো যারা এই জোড়াটি কালেকশন করতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর এটা একদম পড়বে 3500 টাকা। জি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে আরো এক জোড়া জন্না শাটিন আছে, খুবই সুন্দর ভাই। ডিম বাচ্চা করছে? হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং। ডিম বাচ্চা রানিং আছে না? দুইটাই এক কালার আছে ভাই। মিস মার্কিং আছে? না, এটা মিস মার্কিং না। মিস মার্কিং নেই না? হ্যাঁ। একদম ফ্রেশ আছে। পিছনেরটা নর না? হ্যাঁ, পিছনেরটা নর, আর সামনে যেটা আছে এটা মাদি। দাম কত চাইতেছেন ভাই? এটা আপনার 4000 টাকা। এটা 4000 না? হ্যাঁ, একদম 4000। একদম 4? জি। একদম পড়বে 4000 টাকা। যারা এই জোড়াটি কালেকশন করতে চান, সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো রকম কোনো মিস মার্কিং নেই, একদম ফ্রেশ আছে। সামনেরটা নর, আর পিছনে যেটা আছে ওইটা মাদি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া ইয়েলো কালার সিরাজি আছে, হলুদ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সুন্দরী বলতে পারেন এক হিসাবে, খুবই সুন্দর। তো আমি একটু জুম করে দেখাই দিই। তো মাশাআল্লাহ, তো দেখেন এই যে হারুপে যেটা আছে ভাই, হারুপেটাই নর। নর না? আর বাম দিকে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করছে না? রানিং, আবার 2 কে ভিতরে পানি। 2 কে ভিতরে ডিম দিয়ে দিবা আবার না? দাম কত চাইতেছেন ভাই? এটা আপনার 5500। 5500 টাকা চা দাম না? একদম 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 পড়বে 5500 টাকা। তারা যারা এই জয়টি কালেকশন করতে চান, খুবই সুন্দর। তো ভাইয়ের নাম দিছে সুন্দরী। যারা নিতে চান, খুবই সুন্দর। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, আর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর কোনো রকম কোনো এটা মিস মার্কিং নেই, একদম ফ্রেশ। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া সিরাজি আছে, ইয়েলো কালার সিরাজি, খুবই সুন্দর, বিগ সাইজের। হারুপে যেটা আছে ভাই, এটা নর না? এটা হলো গিয়ে আপনার নর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা ফুল রানিং আছে না? কোনো রকম কোনো মিস মার্কিং নেই তো? একদম ফ্রেশ। দাম কত চাইতেছেন ভাই? 6000 টাকা। এটা পড়বে 6000 টাকা চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ, তো দেখেন এই যে নটটা বিশাল সাইজ। তো যারা এই জোড়াটি কালেক্ট করতে চান, এটা 6000, 6500 চাওয়া দাম। 6000 টাকা চাওয়া দাম না? এটা 6000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনার সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া সিরাজি আছে, খুবই সুন্দর, ব্ল্যাক। ভাই ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা করছে না? ভাই এটা কোনো রকম কোনো মিস মার্কিং নাই না? 2 এর ভিতরে ডিম দিয়ে দিবে। সামনে যেটা আছে এটা নর না মাদি? এটা নর না? আর পিছনে যেটা আছে ওইটা মাদি। এটা ভাই দাম কত চাইতেছেন? 6000 টাকা চাওয়া দাম। এটা 6000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে আরও এক জোড়া সিরাজি আছে, ব্ল্যাক সিরাজি। তো যেটা সামনে ডাকতেছে এটা নর না? আর পিছনে যেটা আছে ওইটা মাদি। দাম কত চাইতেছেন ভাই? এটা আপনার 5500 টাকা। এটা পড়বে 5500 টাকা চাওয়া দাম। এটা 5500 টাকা চাওয়া দাম, একদম না? আপনার এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। যারা এই জোড়াটি কালেকশন করতে চান, সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া বিশাল সাইজের রেন আছে, তো মাশাআল্লাহ বিগ সাইজ। আর এতে যেটা টাকাটাই করতেছে এটা নর না? আর বাম দিকে যেটা এই যে ডান দিকে আছে এটা মাদি। ভাই ডিম বাচ্চা তো করছে না? ডিম বাচ্চা রানিং আছে। এটা দাম কত চাইতেছেন ভাই? 10000 টাকা চাওয়া। এটা 10000 টাকা চাওয়া দাম। এটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে গিয়ে 10000 টাকা। তো দেখেন চোখগুলা মাশাআল্লাহ লাল গিয়ারের চোখ আছে, নটটার আর মাদিটারও আছে হালকা হালকা। তো দেখেন এই যে দেখাই দিই জুম করে। এটা দাম কত? খাসা জায়গা এলো। হ্যাঁ, খাসাটা আসলে ছোট হয়ে গেছে, জিনিসটা বড়। দাম কত চাইতেছেন ভাই? 10000 টাকা চাওয়া। 10000 টাকা চাওয়া দাম। এটা 10000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না? এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনি এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা এই জোড়াটি কালেক্ট করতে চান, সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া ঘুঘু আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর ঘুঘু। চোখগুলা দেখেন, আমি একটু জুম করে দেখাই দিই। এই দেখেন এই যে চোখ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে এই যে একটা বেবি আছে, এটা কি ফ্যামিলি সহ দিবেন না? একবার ফ্যামিলি সহ, আবার 2 এর ভিতরে ডিম দিয়ে দেব। আবার 2 এর ভিতরে ডিম দিয়ে দিবে না? এটা 2 এর ভিতরে আবার ডিম দিয়ে দিবে, খুবই সুন্দর। এই জোড়াটার দাম কত চাইতেছেন বাচ্চা সহ? 3500 টাকা চাওয়া। 3500 টাকা চাওয়া দাম। জি।
এটা 3500 টাকা চাওয়া দাম। এক ফ্যামিলি আবার 2 ডিম দিয়ে দেবে। হ্যাঁ, এক ফ্যামিলি আবার 2 ভিতরে ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটি কালেকশন করতে চান ফ্যামিলি সহ কত চাইছেন? 3500 একদম না, আলোচনা সাপেক্ষে না? 3500 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া খরগোশ আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সামনে একটা আছে। ভাইগুলা বয়স কয়দিন ভাই? এটা আপনার 1.5 মাস হয়েছে। 1.5 মাস হয়েছে না? আচ্ছা, এগুলা কয়টা কালার আপনারা দিতে পারবেন? এটা আপনারা একবারে বেনিফিট থেকে শুরু কইরা হ্যাঁ 8টা কালার দিতে পারবেন। 8টা কালার দিতে পারবেন না? আপনাদের কাছে তো অ্যাভেলেবেল আছে। বেনিফিটও আছে আমাদের কাছে। তো ভাইয়ের কাছে বেনিফিটও আছে। যারা এই ধরনের খরগোশ নিতে চান, তো অনেকেই বলছে যে ভাই খরগোশের ভিডিও দিয়েন, তার জন্য এই যে খরগোশের ভিডিও দেখলাম। আপনাদের যত প্রকার খরগোশ লাগবে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা কি দাম চাইবেন নাকি? না, এটা কি দাম চাবো? আচ্ছা, যাদের প্রয়োজন হবে খরগোশ, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখেন, বেশ চোখ দুইটা খুব হ্যাঁ মার্বেলের মতো। হ্যাঁ, তো একটু চোখগুলো জুম করে দেখাই। তো দেখেন, তো খুবই সুন্দর। যারা এই জোড়াটি কালেকশন করতে চান বা অন্য অন্য খরগোশ যাদের দরকার হবে, সজীব ভাইকে ফোন দিলে আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সিলভার মুখী আছে, খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা করছে না? দাম কত চাইতেছেন ভাই? 5,500 টাকা চাওয়া দাম। এটা 5,500 টাকা চাওয়া দাম। আর ডান দিকে যেটা আছে এটা নর না, আর বাম দিকেরটা মাদি। গ্যারান্টি আছে তো ভাই না? ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে আপনার? এটা গ্যারান্টি। হ্যাঁ, দুইটার যে পায়ের ট্যাগ লাগানো আছে খামারি ট্যাগ, এগুলো না? এগুলা খামারির ট্যাগ। যারা এই জোড়াটি কালেক্ট করতে চান, এটা একদম বলছেন না? কত বলছেন? 5,500 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। হ্যাঁ, কোনো মিসম্যাচিং নাই, দুইটা একবারে এক কালার ফ্রেশ। দেখতে পারতেছেন এখানে এক জোড়া চকলেট কালারের মুখী আছে, খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা রানি। ডান দিকে যেটা আছে ডান দিকেটা হলো মাদি, আর বাম দিকেরটা নর। দাম কত চাইতেছেন ভাই? এটা 4,000 টাকা চাওয়া। 4,000 টাকা চাওয়া দাম। এটা 4,000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে আপনাদের দামাদামি করে নিতে হবে। যারা এই জোড়াটি কালেক্ট করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কিং আছে, হোয়াইট কিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে না? ডান দিকে যেটা আছে আর বাম দিকেরটা মাদি। এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? এই জোড়াটা পড়বে 6,000 টাকা চাওয়া দাম না? একদম চাওয়া দাম না? এটা 6,000 টাকা চাওয়া দাম, একদম না। আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যারা এই জোড়াটি কালেকশন করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাগদাদি আছে, হোয়াইট বাগদাদি, খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে। ডিম বাচ্চা করছে না? 2 ভিতরে ডিম দিবে না? আমি চোখগুলো গিয়ারগুলো দেখাই দিই। তো দেখেন এই যে লাল গিয়ার, আর এই যে এটার দাম কত চাইতেছেন ভাই? এটা আপনার 4,500 টাকা। 4,500 টাকা চাওয়া। 4,500 টাকা এটা চাওয়া দাম। এটা একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। নিচে যেটা ডান দিকে আছে এটা কি মাদি, আর হাড়ির উপরে যেটা আছে এটা নর। যারা এই জোড়াটি সংগ্রহ করতে চান নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া বিউটি আছে, হোয়াইট বিউটি, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যেটা ডাকতেছে এই যে সামনে এটা নর, আর যেটা ওই যে ওদিকে আছে ওইটা মাদি। তো আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে শেপ খুবই সুন্দর। বেটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা রানি। ডিম বাচ্চা রানিং আছে না? এটা দাম কত চাইতেছেন? 2 একের ভিতরে ডিম দিবে না? এটা 2 একের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যেটা হলো মাদি, আর এদিকে যেটা আছে এটা নট। তো নটটা ধরে রাখছি, নটটা খুবই খেপা, তো ছাড়া দিলে হাতে ঠোকরাবো। এই যখন ছাড়া দিলাম, তো দেখেন এই জোটার দাম কত চাইতেছেন ভাই? 18,000 টাকা চাওয়া। 18,000 টাকা চাওয়া দাম। এটা 18,000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আপনাদের আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করে নিতে হবে। যারা এই জোটি কালেকশন করতে চান আপনারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদম 18,000, 100% এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখতে পারতেছেন এখানে একজোড়া বিউটি আছে, হোয়াইট বিউটি, খুবই সুন্দর। এই বেবি নাকি ভাই? হ্যাঁ, বেবি না? কয় পরের বেবি ভাই? 5 পরে। 5 পরের বেবি না? 5 পরের বেবি নরমালি কনফার্ম করা যায়? নরমালি কনফার্ম। এই যে নিচে যেটা বাম দিকে এটা মাদি না? আর হাড়ির উপরটা এটা নর। দাম কত চাইতেছেন ভাই? এটা আপনার 11,000 টাকা। 11,000 টাকা না? এটা 11,000 টাকা চাওয়া দাম। এটা 11,000 টাকা চাওয়া দাম। এটা একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যারা এই জোড়াটি কালেকশন করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। হাড়ির উপরটা নর, আর বাম দিকেরটা মাদি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ক্যাপুচিনো আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে দুই কালার। ইয়েলোটা নর না মাদি ভাই?
এটা নর না, আর লালটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে? 100% গ্যারান্টি তো না? এটা 100% আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম কত চাইতেছেন ভাই? এটা 5,000 টাকা কি চাওয়া দাম না একদম? একদম 5,000 না, এটা পড়বে একদম 5,000 টাকা। যারা এই জোয়ারটি সংগ্রহ করতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।